नमस्कार फ्रेंड्स, वेलकम टू आवर चैनल लेट्स क्रैक त्रिपुरा एग्जाम। फ्रेंड्स, आज के मध्य क्लास फोर तारगो आमरा त्रिपुरा जिके ऊपर तीन टी क्लास नहीं। तुम्हारा जानो जे आमरा त्रिपुरा जिके ऊपर 1000 प्रश्न उत्तर सीरीज नहीं एसेछी। तो ताछाड़ा फ्रेंड आमरा इंडियन जियोग्राफी इंडियन पॉलिटिक्स ऊपर नहीं एसेछी सेम। तो तुम्हारा जो हमारे प्रिवियस क्लासगुलो ना देखे थको अवश्य चैने विजिट कर सेखान देखे ने। चैनल मध्य प्लेलिस्ट बनाना आखान तुम्हारा सबगुलो क्लास पे जा। ताछाड़ा फ्रेंड आशा करी तुम्हारा सबाई जानो जे आमरा आमादेर क्लासेर पीडीएफ शेयर करे थाकी तो आमादेर टेलिग्राम चैनल मध्य। तो टेलिग्राम चैनल नाम हलो लेट्स क्रैक त्रिपुरा एग्जाम। तो तुम्हारा जदि एखन पर्यन्त केउ डाउनलोड ना करे थाको पीडीएफगुला सेखान थेके करे नेबे। आमरा प्रत्येकटा क्लासेर पीडीएफ प्रत्येक दिन दिए दी। तो तुम्हारा अवश्य सेखाने विजिट करबे एबं डाउनलोड करे नेबे। तो ताछाड़ा फ्रेंड आमादेर टेलिग्राम चैनल लिंकटी आमरा डेस्क्रिप्शनेर मध्ये दिए देब, सेखान थेकेओ क्लिक करे जयेन करते पारो। पाशापाशी फ्रेंड तुम्हारा अवश्य हमारे क्लास लास्ट अब्दि देखते और सबसक्राइब ए लाइक एंड शेयर करते भूलें ना। फ्रेंड्स, इफ यू नॉट येट सब्सक्राइब आवर चैनल डू सब्सक्राइब एंड प्रेस द बेल आइकन फॉर रेगुलर अपडेट एंड डोंट फॉरगेट टू लाइक एंड शेयर। सो फ्रेंड टुडे फर्स्ट क्वेश्चन, हू कंस्ट्रक्टेड द निर्महल, जो निर्महल निजे कौन राजा बनिए कार समय बनिए। तो फ्रेंड आमरा बोलेछि जे त्रिपुरा जिकेर उपरे मोस्ट 1000 क्वेश्चन निये तोमादेर साथे प्रत्येक दिन आलोचना करब। तो आमरा किछु किछु क्वेश्चन करे 1000 क्वेश्चन के कमप्लीट करार चेष्टा करब। तो तुम्हारा अवश्य आमादेर साथे थाकबे, प्रत्येक क्लासे पार्टिसिपेट करबे एबं तार जन्य जदि केउ आमादेर चैनलके सबसक्राइब करे ना थाको अवश्य करे नेबे। सो फ्रेंड द राइट आंसर इज अपशन सी। आमरा जानि जे बीर विक्रम किशोर माणिक्य उन्नी कन्स्ट्रक्ट करें। तो से कख स्टार्ट हो फ्रेंड तुम्हारा जो जान जेने थको 1930 से स्टार्ट है और 1938 से कमप्लीट हो जो जा 1930 थे 1938 से कमप्लीट हो। नेक्स्ट क्वेश्चन, व्हेन त्रिपुरा एनेक्सड विथ इंडियन यूनियन। सो त्रिपुरा कौन भारत यूनियनर साथे जुक्त है। सो फ्रेंड आशा करी तुम्हारे सबा सेटा जाना थाकबे। ताछाड़ा आमी अन्य त्रिपुरा सम्बन्धे आरो किछु बोले दी पाशापाशी। आमरा जानी जे फार्स्ट नवेम्बर 1956 त्रिपुरा एज ए यूनियन टेरिटरि हयेछिलो। ताछाड़ा फ्रेंड एज ए स्टेट हयेछिलो त्रिपुरा 21 जानुआरी 1972 ते त्रिपुरा एज ए स्टेटहुड मर्यादा पे 1956 त्रिपुरा एज ए यूनियन टेरिटरि हो। तो एखन आमादेर प्रश्न हलो जे व्हेन त्रिपुरा एनेक्सड विथ इंडियन यूनियन, जे त्रिपुरा कबे भारतेर साथे जुक्त हो। यस फ्रेंड, सो फ्रेंड द राइट आंसर इज अपशन ए 15 अक्टोबर 1949। जे 15 अक्टोबर 1949 त्रिपुरा भारतेर साथे जुक्त है। नेक्स्ट क्वेश्चन, ह्वाट इज राजमाला। फ्रेंड्स ह्वाट इज राजमाला, तो राजमाला बोलते कि बुझो तुम। राजमाला फ्रेंड खुबी मोस्ट इम्पोर्टेंट जे त्रिपुरा हिस्ट्री जदि आमरा जानते हय तो एकमात्र राजमाला थेके कमप्लीट जानते पारी। ऑल अबाउट त्रिपुरा किंग्स। यस फ्रेंड द राइट आंसर इज ऑप्शन डी। हमें जानी जाए हिस्ट्री ऑफ त्रिपुरा किंग्स। हमें हिस्ट्री ऑफ त्रिपुरा किंग्स से अर्थ हल राजमाला। तो राजमालार मध्य हमें कमप्लीट हिस्ट्री ऑफ त्रिपुरा पाई से मध्य। क्वेश्चन नम्बर फोर, व्हेन कुकी रिवोल्ट टुक प्लेस इन त्रिपुरा। कौन त्रिपुरा कुकी विद्रोह हो। So friend the right answer is option C, je amra jani je 1862 1861 tokhon shomoy kuki bidroho hoychilo. Question number 5, who wrote the Kokborok Gamar book, Kokborok nama, je Kokborok nama Gamar book ti ke likhechen।
তো ককবরক সম্বন্ধে আমরা একটু কিছু আরও কিছু বলে দিই তোমাদেরকে। যে আমরা জানি যে প্রত্যেক বছর 19 জানুয়ারি আমরা ককবরক ডে সেলিব্রেশনস করি। তো আমরা কিছুদিন আগেও করেছি 19 জানুয়ারিতে। তার পাশাপাশি ফ্রেন্ড, যে ককবরক নামা বুকটি প্রথম প্রকাশিত হয়েছিল কবে? 1900 AD। যে আমরা জানি যে 1900 AD ককবরক নামা বুকটি প্রকাশিত হয়। এবং কে লিখেছিলেন? ইয়েস ফ্রেন্ড, দ্য রাইটার স্যার ইজ অপশন বি। আমরা জানি যে রাধামোহন ঠাকুর লিখেছিলেন ককবরক নামা বুকটি। নেক্সট কোয়েশ্চন, ত্রিপুরা হ্যাজ নো বর্ডার উইথ। যে ত্রিপুরা নিজের কোন রাজ্যের সাথে বর্ডার শেয়ার করে না। তোমাদের সামনে যদি ত্রিপুরার ইন্ডিয়ার ম্যাপ থাকে অবশ্যই বলতে পারবে যে ত্রিপুরা ইন্ডিয়ার কোন রাজ্যের সাথে শেয়ার করে না। তো আমরা জানি যে ফ্রেন্ড, ত্রিপুরার তিন দিকে বাংলাদেশ আছে। তো এবং ত্রিপুরা ইন্ডিয়ার অনলি দুইটা স্টেটের সাথেই বর্ডার শেয়ার করে, আর বেশিরভাগ বর্ডার শেয়ার করে বাংলাদেশের সাথে। তো এখানে তোমাদের বলতে হবে যে ত্রিপুরা হ্যাজ নো বর্ডার উইথ, যে ত্রিপুরা নিচের কোন রাজ্যের সাথে বর্ডার শেয়ার করে না। ইয়েস ফ্রেন্ড, আসাম তো শেয়ার করে আমরা জানি, মিজোরামও পাশাপাশি শেয়ার করে, নাগাল্যান্ড হলো সেই রাজ্যদের ত্রিপুরার সাথে বর্ডার শেয়ার করে না। সো ইয়েস, নাগাল্যান্ড ইজ দ্য রাইট অ্যান্সার। ফার্স্ট স্কুল অফ ত্রিপুরা, ত্রিপুরার নিচের কোনটি প্রথম স্কুল সেটা সবাই জানবে, যে সেই স্কুলটি এখন বর্তমানে সিচুয়েটেড নাগরতলা। ত্রিপুরার প্রথম স্কুলটি নিচের কোনটি হবে? ইয়েস, দ্য রাইট অ্যান্সার ইজ উমাকান্ত একাডেমি। যে আমরা জানি যে উমাকান্ত একাডেমি হলো ত্রিপুরার প্রথম স্কুল, এবং সেটা এস্টাবলিশ হয়েছিল ফ্রেন্ড, আশা করি সবাই জানবে, 1890তে সেটা এস্টাবলিশ হয়েছিল। নেক্সট কোয়েশ্চন, দ্য লিডার অফ রিয়াং রিবোল্ট, যে রিয়াং বিদ্রোহের নেতা কে ছিলেন? রিয়াং বিদ্রোহের নেতা কে ছিলেন? আমরা জানি যে ফ্রেন্ড, রিয়াং বিদ্রোহ হয়েছিল 1943 থেকে 1945 সময়কালে রিয়াং বিদ্রোহ হয়। তো তার নেতা কে ছিলেন? ইয়েস, রতনমণি নোয়াতিয়া ইজ দ্য রাইট অ্যান্সার। রতনমণি নোয়াতিয়া ছিলেন রিয়াং বিদ্রোহের লিডার। নেক্সট কোয়েশ্চন, ওয়েন ওয়াজ রবীন্দ্রনাথ ট্যাগোর অ্যারাইভড ইন আগরতলা ফার্স্ট টাইম। যে রবীন্দ্রনাথ ঠাকুর আগরতলায় কখন এসেছিলেন প্রথমবার? তো আমরা জানি যে উনি লাস্ট টাইম ভিজিট করেছে কখন? 1926 উনি লাস্ট টাইম ভিজিট করেছে। তো যদি এখন বলতে হয় প্রথমবার কখন ভিজিট করেছে, তো তোমরা সেটা বলে ট্রাই করার চেষ্টা করো। পাশাপাশি আমি আরও কিছু বলে দিই, যে আমরা জানি যে রাধাকিশোর মানিক্যের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। তো রাধাকিশোর মানিক্যের সময়কাল ছিল 1897 থেকে 1909, সেই সময়কালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম আসে। তো এখন তোমাদের বলতে হবে যে কখন আসে। তো আমি যেহেতু বলে দিয়েছি 1907 পর্যন্ত যেহেতু সময়কাল ছিল রাধাকিশোর মানিক্য, তখন এর আগে এসেছিলেন। তো অবভিয়াসলি দ্য রাইট অ্যান্সার ইজ অপশন এ, 1900 AD তখন এসেছিলেন, 1900 AD। নেক্সট কোয়েশ্চন, ত্রিপুরা ডিক্লেয়ার ইউনিয়ন টেরিটরি ইন দ্য ইয়ার অফ, সেটা আনসার ফ্রেন্ড আগেই বলে দিয়েছি আমি, তো নতুন করে বলার কিছু রাখে না। ইয়েস, দ্য রাইট অ্যান্সার ইজ, অল ইউ আর কারেক্ট, অপশন বি, 1st নভেম্বর 1956। অ্যান্ড ফ্রেন্ড, স্টেট কবে হয়েছিল? 21st জানুয়ারি 1972। ইয়েস, তো আমরা জেনে গেলাম যে স্টেট কবে হয়েছিল, ইউনিয়ন টেরিটরি কবে হয়েছিল, এবং কবে ত্রিপুরা ভারতের সাথে যুক্ত হয় সেটাও জেনে গেছি। তো ফ্রেন্ড, আবার বলছি যে
তোমরা এই কোয়েশ্চেনগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফ ডাউনলোড করে সেখান থেকেও দেখতে পারো। তো আমরা জানো যে প্রত্যেক দিন পিডিএফ আপলোড করে থাকি। নেক্সট কোয়েশ্চন, ওল্ড নেম অফ ত্রিপুরা, তো ত্রিপুরা ওল্ড নেম কি? সো ফ্রেন্ড দ্য রাইট অ্যান্সার ইজ 11C, মানে যে কিরাত দেশ। ত্রিপুরা ওল্ড নেম কি ছিল? কিরাত দেশ। নেক্সট কোয়েশ্চন, দ্য ওয়ার্ড অফ দ্য আরকানির মিন্স, যে আরকানির শব্দের অর্থ অর্থ কি? সো দ্য রাইট অ্যান্সার ইজ অপশন এ, আমরা জানি যে হাউস অফ দ্য সান, হাউস অফ দ্য সান হলো আরকানির শব্দের অর্থ। নেক্সট কোয়েশ্চন, কোয়েশ্চন নাম্বার 30, যে বুদ্ধুনগর ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টার ইজ লোকেটেড নিয়ার, যে বুদ্ধুনগর ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টারটি কোথায় সিচুয়েটেড? ইয়েস ফ্রেন্ড, দ্য রাইট অ্যান্সার ইজ অপশন সি, আমরা জানি যে খয়ারপুরে অবস্থিত সেটি, যে খয়ারপুরের কাছে সেটি অবস্থিত। নেক্সট কোয়েশ্চন, দ্য মঙ্গলচন্ডী টেম্পল লোকেটেড এট, দ্য মঙ্গলচন্ডী টেম্পল কোথায় আছে নিচে? ইয়েস দ্য রাইট অ্যান্সার ইজ, ইয়েস ফ্রেন্ডস, রাইট অ্যান্সার যাওয়ার আগে আমি আরেকটু কিছু বলে দিই। তো মঙ্গল আমরা জানি যে সেটি বর্তমানে গোমতী ডিস্ট্রিক্টে আছে, সেটি বর্তমানে গোমতী ডিস্ট্রিক্টে আছে এবং অমরপুর মহকুমারে। সো ইয়েস ফ্রেন্ড, দ্য রাইট অ্যান্সার ইজ অমরপুর, অমরপুর ইজ দ্য রাইট অ্যান্সার, যে মঙ্গলচন্ডী টেম্পল লোকেটেড অমরপুর। তাছাড়া ফ্রেন্ড যদি বলি আগরতলা থেকে সেটি প্রায় 77 কিলোমিটার দূরে, 77 কিলোমিটার দূরে অবস্থিত। নেক্সট, তৃষ্ণা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি লোকেটেড এট, দ্য তৃষ্ণা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি কোথায় অবস্থিত? তৃষ্ণা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, ইয়েস দ্য রাইট অ্যান্সার ইজ অপশন বি, আমরা জানি যে বিলোনিয়া সাব ডিভিশনে অবস্থিত সেটি, বিলোনিয়া মহকুমার আন্ডারে। নেক্সট কোয়েশ্চন, হুইচ ওয়ান ইজ দ্য লার্জেস্ট ট্রাইবেল কমিউনিটি ইন ত্রিপুরা, নিচের কোনটি লার্জেস্ট ট্রাইবেল কমিউনিটি? ইয়েস, আশা করি জানা থাকবে সবার। ফ্রেন্ডস, এখান থেকে এমন একটি কোয়েশ্চেন পাবে না যেগুলো তুমি স্কিপ করতে পারবে। যদি ত্রিপুরা জিকে পড়ে থাকো, তাহলে যদি কোয়েশ্চেন এসে থাকে ত্রিপুরা জিকের উপরে, তো এগুলোর মধ্যে থেকেই আসবে। সো ফ্রেন্ড, দ্য রাইট অ্যান্সার ইজ অপশন ডি, আমরা জানি যে ত্রিপুরি, ত্রিপুরির যে লার্জেস্ট ট্রাইবেল কমিউনিটি ইন ত্রিপুরা। নেক্সট কোয়েশ্চন, যে মইমিতা ডান্স ইজ রিলেটেড উইথ, যে মইমিতা ডান্স কিসের সাথে সম্পর্কযুক্ত? ইয়েস ফ্রেন্ড, দ্য রাইট অ্যান্সার ইজ অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার, আমরা জানি যে পোস্ট হারভেস্ট ফেস্টিভ্যাল, যে ফসল কাটার সাথে সেটা সম্পর্কযুক্ত, আর সেটা বেসিক্যালি ফ্রেন্ড করে থাকে ত্রিপুরি কমিউনিটি মানুষেরা, তো ত্রিপুরি কমিউনিটি মানুষেরা এই ডান্স করে থাকেন, ত্রিপুরি কমিউনিটি মানুষেরা। নেক্সট কোয়েশ্চন, হুইচ নর্থ ইস্টার্ন স্টেট ইজ এ বায়ো ফ্রেন্ডলি স্টেট, যে নিচের কোন নর্থ ইস্টার্ন স্টেট বায়ো ফ্রেন্ডলি, মানে জৈব বান্ধব রাজ্য? ইয়েস, দ্য রাইট অ্যান্সার ইজ সিকিম, আমরা জানি যে সিকিম হলো সেই রাজ্য, সেটা বায়ো ফ্রেন্ডলি। তাছাড়া ফ্রেন্ড আমরা আগে ক্লাসে পড়েছি সিকিম সম্বন্ধে, সিকিম হলো নর্থ ইস্টের সবচেয়ে স্মল স্টেট, নর্থ ইস্টের সবচেয়ে স্মল স্টেট হলো সিকিম। নেক্সট কোয়েশ্চন, অশোকাষ্টমী ফেস্টিভ্যাল ইজ অর্গানাইজ এভরি ইয়ার ইন, যে অশোকাষ্টমী ফেস্টিভ্যাল প্রত্যেক বছর কখন করা হয় বা কোথায় করা হয়? ইয়েস ফ্রেন্ড, সেটা করা হয়
আমরা জানি যে প্রত্যেক বছর চৈত্র মাসে সেটা করা হয়, প্রত্যেক বছর চৈত্র মাসে সেটা করা হয়। এবং সেটা কোথায় করা হয়, কোথায় সেটা অর্গানাইজ করা হয়? ইয়েস ফ্রেন্ড, দ্য রাইট অ্যান্সার ইজ অপশন সি। আমরা জানি যে ঊনকোটিতে সেটা অর্গানাইজ করা হয়। নেক্সট কোয়েশন, এন্ড ফ্রেন্ড দিস ইজ লাস্ট কোয়েশন। তো আমরা সেইভাবে প্রত্যেকদিন কিছু কিছু কোয়েশন করে ক্লাস নিয়ে আসবো এবং 1000 মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশন আনসার তোমাদের সাথে প্র্যাকটিস করবো। তোমরা অবশ্যই আমাদের প্রত্যেকটা ক্লাস দেখবে এবং আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই সেসবগুলোও দেখে নেবে। হুইচ ত্রিপুরা কিং ইন্ট্রোডিউস কয়েন্স ফর দ্য ফার্স্ট টাইম? যে নিচের কোন ত্রিপুরা কিং কয়েন ইন্ট্রোডিউস করেছিলেন ফার্স্ট টাইম? ইয়েস ফ্রেন্ড, দ্য রাইট অ্যান্সার ইজ অপশন এ। আমরা জানি যে রত্নমাণিক্য প্রথমে কয়েন ইন্ট্রোডিউস করেছিলেন। তো উনি সেটা ইন্ট্রোডিউস করেছিলেন, স্টার্ট করেছেন, সরি, 1386। তখন উনি সেটা প্রচলন করেন। তো তাছাড়া ফ্রেন্ড, আমরা রত্নমাণিক্যকে রত্ন ফা নামেও জানি। তাছাড়া আরও জানি যে আমরা ত্রিপুরা রাজারা রত্নফা উপাধি ব্যবহার করতেন, গ্রহণ করতেন, তাই রত্নমাণিক্যকেও রত্নফা বলা হয়। ফ্রেন্ড, এ ছিল আজকে আমাদের। সো ফ্রেন্ড, থ্যাংক ইউ আমাদের সাথে থাকার জন্য। তো যাওয়ার আগে আবার একটু তোমাদের জন্য বলে দিচ্ছি যে যারা আমাদের ক্লাসে পিডিএফগুলো ডাউনলোড করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে ডাউনলোড করতে পারো। আমাদের চ্যানেলের নাম হলো লেটস ক্রিক ত্রিপুরা এক্সাম। তোমরা প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম অ্যাপস ইনস্টল করে সেখানে আমাদের চ্যানেলের সাথে জয়েন হতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশনের মধ্যেও টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও ক্লিক করে জয়েন করতে পারবে। সেখান থেকে সবগুলো পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। ফ্রেন্ডস, তোমরা তোমাদের খেয়াল রাখবে, বড়দের রেসপেক্ট করবে, ছোটদের ভালোবাসবে এবং পাশাপাশি তোমাদের ব্যক্তিত্ব এইভাবে বিকাশ করবে যেন মহিলা তারা সেফ ফিল করে। ওকে, থ্যাংক ইউ অল।